হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আই এম শান্তা ইসলাম। দিস ইজ মাই নিউ ব্লগ লাভবার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আবারও 3টা সিম্পল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে হচ্ছে নতুন আলু, পেঁয়াজের কালি আর মূলা দিয়ে একটা সবজি ভাজি, ধনিয়া পাতা গার্নিশের জন্য দিয়ে দিয়েছি। এখানে আছে আলু, বেগুন, টমেটো দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি, আর এখানে আছে ডাটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। তো 3টা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিগুলো কেমন লাগে জানাবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।